ইমন ভাই কি ঘুরাইতেছেন ভাই? ভাই এসি ঘুরাইতেছি। এসি কি আবার নিচে ঘুরে নাকি? ভাই 2025 এ থাইকেও যদি এরকম ওল্ড ভার্সনের কথা বলেন, 2025 এর লেটেস্ট এসি নিয়ে আসছি যেটা হচ্ছে রিচার্জেবল। চার্জে চলে এসি ভাই। এসি চলবে আবার চার্জে চলে ভাই, দেখছেন? ওরে দেখেন, দেখি এই যে দেখাই দিই আপনাকে। আবার কি একটানা চলবে 24 ঘন্টা। এই রে জাদু, দেখেন চমৎকার জিনিস। 24 ঘন্টা চলবে আপনার এসি বাসায়। 24 ঘন্টা 24 ভোল্ট। যদি টানা আপনি ফুল স্পিডে চালান, এই এসি আপনাকে 12 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা। আবার কি তিন সাইডে হানিকম প্যাডও দেওয়া আছে। হানিকম প্যাড আছে। আবার রিমোট কন্ট্রোল সিস্টেম ভাই। আচ্ছা আচ্ছা, এই যে রিমোট আছে না, এই যে আমি দেখাই আপনাকে, দেখেন এই যে অন। আচ্ছা ওই যে ডিসপ্লেতে আসছে। হ্যাঁ অবশ্যই। আবার দেখেন এখানে কিন্তু স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এই দেখেন। মানে ফুল এসিটাকে অপারেট করতে পারবেন রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে। আচ্ছা আচ্ছা। আবার কি এটার মধ্যে যদি আপনি পানি বা বরফ দেন, বাতাস হবে একদম বরফের মতো, একবারে কম্প্রেসারের মতো বাতাস, একবার হিমালয়ের বাতাস হবে। এবং এটার এয়ার ফ্লো কত জানেন? কত? এয়ার ফ্লো হচ্ছে 6500 এমএসসি পার হাওয়ার। ওরে আগে তো এত ছিল না ভাই। এত ছিল না। আর আগে পরে যা দেখছেন, ফ্যান হয় 6 ভোল্টের, ফ্যান হয় হচ্ছে 12 ভোল্টের। আজকে এসি নিয়ে এসেছি 24 ভোল্টের। 24 ভোল্টের। আবার কি দেখছেন, ফ্যানের ভিতরে এক ব্যাটারি, দুই ব্যাটারি চার্জার ফ্যানে। আজকে এসি আসছে ভাই 6 ব্যাটারির এসি। 6 ব্যাটারি, 6টা ব্যাটারি দেওয়া আছে। এটার মধ্যে 4000 এমএএইচ করে 6টা ব্যাটারি দেওয়া আছে। 4 6 24 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। 24 ভোল্টের ব্যাটারি আছে। আবার কি জানেন, এসি হাঁটবে আপনার পিছনে হাঁটবে। এই যে এসি হাঁটতেছে, এই যে দেখেন। আর এক এসি কিনবেন 5 ঘর ব্যাকআপ দিবে। রোবটের মতো হাঁটতেছে ভাই। এটা রোবট ব্যাকআপ দিতে পারবেন। এই যে বাতাস দেখেন না ভাই, ওই দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন বাতাস। গাছটাকে দেখেন উড়ায় ফেলতেছে। মোটা গাছটারে দেখেন কি করতেছে, দেখেন একদম উড়ায় ফেলতেছে। বাতাস মনে হবে কি একদম ঠান্ডা স্মুথ বাতাস। এবং কি ফিনিশিং জি ভাই, কোম্পানির নাম শুনলেই তো ঠান্ডা হয়ে যাবেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কোম্পানিটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড। এই যে লেখাই আছে ডাইরেক্ট দেখেন এখানে। আচ্ছা, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড এবং রিচার্জেবল বাংলাদেশে এই প্রথম। ওকে, তো চার্জ কি শুধু কারেন্টে দিব নাকি সূর্যের ডাইরেক্ট লাইনও চলবে, আবার সোলারও চালাতে পারবেন। সোলারও চার্জ দেওয়া যাবে। আপনার দেশের বাড়িতে কারেন্টের সিস্টেম নাই, এই জিনিসটা আপনার পছন্দ হয়ে গেছে, তখন কি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়িতে নেবেন, সোলারও চালাতে পারবেন, সোলারও চার্জ হবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি আপনাকে দেখাই। মানে এসি শুধু এই গরমে ঘরে থাকবে না, এসি আপনার সাথে সাথে যাবে। আপনি যেখানে বসে গরুটা বানাবেন, কাজটা করবেন, সেখানে চলে যাবে। আপনার সাথে সাথে মাঠেও চলে যাবে। ধান ভাঙান না? হ্যাঁ, বাইরে তার মনে করেন যে এত বড় বড় চার্জার ফ্যান নেওয়া যায় না। রাইট। বাইরে ধান ভাঙার সামনে আপনি পিছনে রেখে দিবেন, কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো কিছু লাগবে না। শুধু 12 থেকে 14 ঘন্টা একটু চার্জ দিয়ে রাখবেন। এই দেখেন 12 থেকে 14 ঘন্টা চার্জ দিলে কতক্ষণ? এই যে ব্যাকআপ টাইম আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই দেখেন এখন কিন্তু চার্জ শো হচ্ছে। দেখেন হ্যাঁ, এখন চার্জ শো হচ্ছে। দেখেন বাতাসও বেড়ে গেছে অলরেডি। হ্যাঁ, বাতাস অনেক বেড়ে গেছে, অনেক ঠান্ডা। এবং এখানে আপনার চার্জ শো করতেছে। ফুল চার্জ হলে ও আপনাকে ফুল দেখাবে। আবার এসির মতো মোডও দেওয়া আছে। আচ্ছা, এসির মতো মোড আছে, ইভারপোটিভ মোডটা দেওয়া আছে, যে কুলিং অপশন দেওয়া আছে। সুইংও করবে, যে ভিতরে দেখেন ঘুরে ঘুরে বাতাস, ডানে বামে বাতাস দিবে, মানে পুরো ঘরেই বাতাসটা দিবে। অনেক হেভি ভাই, অনেক সুন্দর ফিনিশিং, স্মুথ ফিনিশিং। প্লাস হচ্ছে এটা যার বাসায় থাকবে, সে পরবর্তীতে কোনো এসি চার্জার ফ্যান কিছুই কিনতে হবে না। আচ্ছা, রাইট। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম। যে সুন্দর বডি দিছে, প্লাস হচ্ছে তিন সাইডে হানিকম পেট। তিন সাইডে হানিকমটা দেখি একটু ভাইয়া। এই যে হানিকম পেটটা আমি দেখাই, দেখেন সাইড দিয়ে আছে। হ্যাঁ, এই যে দুই সাইড, পিছন সাইডে এই দেখেন, এই যে দেখেন তিন সাইডে হানিকম চারটা, 1 2 3 4টা হানিকম পেট দেওয়া। এবং এটা সবচেয়ে বড় মজার বিষয় কি জানেন ভাই, এইটা যে কোনো জায়গায় নেবেন, ভাঙাচোরার কোনো ভয় নাই। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এবিএস ফাইবার বডি, সম্পূর্ণ ফাইবার বডি। এবং বাতাসটা দেখবেন না ভাই, দেখছেন এই যে দেখেন কত বড় একটা কাপড়টাকে উড়ায় ফেলতেছে। দেখেন চার্জে কিন্তু চলতেছে, একদম চার্জে চলতেছে। যদি একদম চার্জে লাইনে চালান তাহলে কিন্তু আরো বেশি বাতাস হবে। এই যে দেখেন, আর কাছাকাছি তো একটা তুফানের মতো। দেখেন এই যে এখান থেকে এই যে দেখেন কত বড় কাপড়টা একদম উড়ায় ফেলতেছে। শুরু হয়ে গেছে ভাই ঢেউ। হ্যাঁ, রাইট, সমুদ্রের এই যে দেখেন কত দূরে নিয়ে গেছে উড়ায়। আজকে যে এসি দিব কিসের দামে জানেন? চার্জার ফ্যানের দামে এসি দিব। চার্জার ফ্যানের দামে। তারপর কি রিচার্জেবল এসি দিব আপনাদেরকে, রিচার্জেবল এসি। এবং ওয়ারেন্টি থাকবে 5 বছর, গ্যারান্টি থাকবে 1 বছর। আর এটার মধ্যে কি কি আপনার হইছে আমি একটু দেখাই। এটা যে অপারেটিং গুলো এবং হচ্ছে ইনস্ট্রাকশনটা, সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। চার্জে কতক্ষণ চলবে সেই বিষয়টা আমরা একটু কনফার্ম করব দর্শক বন্ধু। প্রথমত এটা হচ্ছে ইভারপোটিভ, হ্যাঁ, এয়ার কুলার এসি, হেলদি এয়ার। তারপরে রিডিউস হিট হচ্ছে 20%, মানে গরম হবে না। প্লাস হচ্ছে উইথ 85% এনার্জি সেভিং, 85%। দেন এয়ার কন্ডিশনার। আচ্ছা আচ্ছা, মানে আপনার দেওয়ালের এয়ার কন্ডিশনার লেখাই আছে ভাইয়ের মুখের কথা না।
দেওয়ালের এসি থেকে 85% হচ্ছে বিদ্যুতের সাশ্রয় করে দিবে আপনাকে। তারপরে যে এখানে আসেন, এই দেখাই, এই যে এটা সাইজগুলো, এটা হচ্ছে একটা 30 লিটার সাইজ, এটা 30 লিটার। এয়ার ফ্লোটা 6500 এমএস পার হাওয়ার বলে দিছিলাম আগে, ওই যে বাতাসের সাথে মিলিয়ে নেবেন, দরকার পড়লে বাতাস যে ইয়েগুলো করে মিটার আছে, মিটার নিয়ে আসবেন, চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা। তারপর হচ্ছে ইজি মুভিবিলিটি, মানে ওই যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, এই ঘর থেকে সেই ঘরে নিতে পারবেন। আচ্ছা। পাওয়ার কনজাম্পশন হচ্ছে 90 ওয়াট, সারা মাস ইউজ করবেন, সর্বোচ্চ গেলে আপনার 250 থেকে 300 টাকা বিদ্যুৎ মাত্র, সর্বোচ্চ কইছি 250 টাকা সর্বোচ্চ। আবার এসির বাতাস পাবো, এসি আবার সর্বনিম্ন বিদ্যুৎ বিল বলি নাই কিন্তু, সর্বনিম্ন 100 টাকা আপনি সারা মাস, 100 টাকা সারা মাস। এই দেখেন, ওরে দেখেন। তারপর হচ্ছে হানিকম পেড কুলিং পেড আছে, চার সাইডে দেওয়া আছে, 12 স্পিড হাই মিডিয়াম লো, 12টা স্পিড আছে, 12টা স্পিড দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে। এবং দেখেন এই যে মডেল নাম্বারটা বলে দিচ্ছি, 5500R, 30 লিটার হবে, 90 ওয়াট, 24 ভোল্ট। কথা কাছে মিল পাইছেন? রাইট। 6 পিস ব্যাটারি দেওয়া আছে, দেখেন কোয়ান্টিটি অফ ব্যাটারি 6 পিস, 21700 মডেলের ব্যাটারিটা, মানে একবার জিনিস নতুন, এবং 4000 এমএএইচ করে 6টা ব্যাটারি, 4 6 24 ভোল্ট পাইছেন। চার্জিং টাইম 5 ঘন্টা, প্রথম অবস্থায় 5 ঘন্টা ফুলি চার্জ দিবেন, তারপরে ফুল স্পিডে 2 ঘন্টা চলবে, 6 স্পিডে 3 ঘন্টা চলবে, 3 স্পিডে চলবে হচ্ছে আপনার 6 ঘন্টা, 1 স্পিডে চলবে 8 ঘন্টা। আবার টাইম দিয়ে চালাতে পারবেন ভাই, টাইমার সিস্টেম। আপনার ঘর অতিরিক্ত গরম হয়ে গেছে, সরি ঘর অতিরিক্ত আপনার বরফ হয়ে গেছে, রাতে ঘুমাই রইছেন আপনি, সুন্দর এই যে এখানে টাইমিং সিস্টেমটা দিয়ে নেবেন, টাইমার সিস্টেম আছে, ধরেন না 2 3 4 মানে 4 ঘন্টা চলবে, এসির মতো করে নিজে নিজে অফ হবে, নিজে নিজে চালু করবে, হ্যাঁ অটোমেটিক্যালি। আবার কি এটার সাথে কোম্পানি আবার 2টা ফ্যান পাঠাইছে, সবচেয়ে সস্তা রিজনেবল প্রাইসে, শুধু ফ্যান দুটো দেখায় দাম বলে দিব। আচ্ছা বলে আপনাদেরকে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এই যে 14 ইঞ্চি ফ্যান, আচ্ছা সুপার কিং মোবাইল চার্জার সিস্টেম দেওয়া আছে, এটা আপনার পেজে ভিডিওতে আমি আরেকবার ভিডিও দিয়েছিলাম। এটাও চার্জে চলবে, এটাও চার্জে চলবে, এক চার্জে চলবে হচ্ছে 5 ঘন্টা ফুল স্পিডে, 5 ঘন্টা ফুল স্পিডে চলবে। এটার দাম থাকতেছে কত জানেন? এটার দাম থাকতেছে মাত্র 4200 টাকা, 14 ইঞ্চি। আচ্ছা কত ইঞ্চি? 14 ইঞ্চি 4200 টাকা। আবার এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে একটা 12 ইঞ্চি, এই যে আচ্ছা দুইটা আছে না, দুইটা সাইজ দেখেন, দুইটা সাইজ, এই দেখেন এই যে 12 ইঞ্চি। আচ্ছা একটা সাদা, একটা হচ্ছে অরেঞ্জ কালারের, একটা অরেঞ্জ, এটা হচ্ছে 12 ইঞ্চি। ফ্যান বেশিরভাগ সাদাই হয় ভাই, ফ্যান বেশিরভাগ সাদাই হয়। 12 ইঞ্চি প্রাইস রাখা যাবে হচ্ছে 3500 টাকা। আচ্ছা আচ্ছা 3500, আর হচ্ছে 14 ইঞ্চি 4200 টাকা, 4200। সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, বাংলার ইতিহাসে এই প্রথম ফুল চার্জে চলে 5 ঘন্টা, লাইট জ্বলবে 5 দিন। যদি এর চেয়ে কম দামে চার্জার ফ্যান পান, আমার থেকে ফ্রি নিয়ে যাবেন একটা করে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এসিটার দাম কত? হ্যাঁ এখন দাম বলে দিচ্ছি ভাই, যেহেতু দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, এই আমি দুইটা সাইজে আপনার কাছে শো করতেছি। আচ্ছা এই যে দুইটা সাইজ হবে, এটা হচ্ছে 25 লিটার, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 30 লিটার। 30 লিটার, দুটোটার ফাংশনই সেম, দুইটার ক্যাপাসিটিও আপনার ইয়েটাও সেম, বাতাসে ফ্লোটাও সেম, সাইজে ছোট বড়। হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আপনার 22500, যেটা হচ্ছে 30 লিটার 22500, আর 25 লিটার পড়বে হচ্ছে আপনার 21500, অনলি 21500 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা দর্শক বন্ধুরা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করে নিতে হবে। আচ্ছা কোথায় এলে পাবো আর কিভাবে নিব? আচ্ছা আমি ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এবং এই যে যদি কেউ সরাসরি ভিজিট করতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, হোম অ্যাপ্লায়েন্স বিডি শপ নাম্বার 81। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আগে ভিডিও কলে ফোন দিবেন যারা ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা অর্ডার করতে চান। স্ক্রিনশট দিয়ে কত লিটার সাইজটা আপনি নেবেন, ছোট নেবেন না বড় নেবেন, মেনশন করে দিবেন, 1500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দেব, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। আচ্ছা এইভাবে ওয়ারেন্টি থাকবে 5 বছর। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা, আর বক্সগুলো যে সেম টু সেম এই যে এরকম হবে, বক্সটা কিন্তু এরকম যাবে, আর এটা কিন্তু রিমোট সিস্টেম, এই যে রিমোট, কিউট একটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন শুয়ে শুয়ে। ওকে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।